এক ভদ্রলোক পার্কে বসেছিল এবং অন্য আরেক লোক এসে তাকে সিগারেট দেয়, যে সিগারেট খান। সে বলে, আমি ধূমপান করি না, কিন্তু আমার পকেটে সবসময়ের জন্য একটি ম্যাচ বক্স রাখি। আমার হৃদয় যখন কুপ্রবৃত্তির কারণে গুনাহ করতে চাই, ঠিক তখন ম্যাচের কাঠি জ্বালিয়ে নিজেকে তাপ দিতে চেষ্টা করি। আমি দেখি যে আমি সে তাপ সহ্য করতে পারি না। তখন আমার হৃদয়কে বলি, তুমি এই তাপ সহ্য করতে পারো না, কিন্তু জাহান্নামের আগুন কিভাবে তুমি সহ্য করবে?